जग से पूछ लो चाहे गवाए चांद तारे हैं, न समझो अजनबी सदियों से हम तो बस तुम्हारे हैं। मोहब्बत से नहीं वाकिफ बहुत अनजान लगती हो हमें। हाय फ्रेंड्स, गुड मॉर्निंग। আর আমি শুভ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পেটস কেয়ার 2020। আর আমি শুভ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিও টপিক বদ্রি পাখির ওপরেই। আপনারা কিভাবে বদ্রি পাখি শুরু করবেন বা কী রকম ধরনের পাখি কিনবেন, যে পাখিগুলো কিনলে আপনি তার থেকে ভালো রেজাল্ট পেয়ে যাবেন, বা কিরম ধরনের পাখি আপনার সেট আপে রাখলে সেই পাখিটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তার থেকে বেশি প্রোডাকশন পাবেন। তো সেই ব্যাপারেই আজকে আমি আলোচনা করব। তো আজকের ভিডিও টপিকটা খুবই ইম্পর্টেন্ট, আর এই ভিডিওটা আপনি একদম শুরু থেকে শেষ অবধি পুরোটা দেখুন, তাতে আশা করছি আপনার ভালো লাগবে ভিডিওটা, এবং ভিডিও টপিকটা যেহেতু খুবই ভালো আর এতে আপনার অনেক উপকারও হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। আমার ভিডিওতে প্লিজ আপনারা কমেন্ট করুন, আমাকে ফিডব্যাক দিন যে কেমন হচ্ছে ভিডিও, বা কোনো যদি ভুল হয়ে থাকে সেটাও বলুন, কোনো অসুবিধা নেই, প্লিজ সেগুলো বলে দিন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে করে আপনারা আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলো আমরা দেখে নিই কিরম ধরনের বদ্রি পাখি আমাদের কেনা উচিত আমাদের নিজেদের সেট আপের জন্য। চলো দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, এখানে আমি আমার নিজের সেট আপ থেকে 4টে পাখি এই ছোট্ট ক্যারি খাঁচাতে আমি ভরেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর আশা করছি এরকম ধরনের পাখি করা উচিত। আর পাখিগুলো আমি আরেকবার হাতে বার করে দেখাচ্ছি কিরকম ধরনের পাখি আপনারা শুরু করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটি মেল বদ্রি রয়েছে। বদ্রিটা দেখো, বদ্রিটার বয়স কিন্তু বেশি নয়, 2 থেকে 2.5 মাস এই পাখিটির বয়স। কিন্তু পাখিটা দেখো তোমরা কত লম্বা, এইরকম ধরনের লম্বা আর এবং রোগা। পাখিটা কিন্তু খুব মোটা বা হেলদি হয়ে যায়নি, যেটুকু দরকার শরীরে ঠিক সেটুকুই রয়েছে, যে মোটা হয়ে যাওয়া সেরকম পাখি নয়। এবং পাও খুব সুন্দর রয়েছে, পাখিটির কালারফুল পাখি এবং পাখিটি খুব লম্বা। এবার আপনারা দেখুন ঠোঁটের কালারটি, কিভাবে বুঝবেন যে পাখিটি বাচ্চা। এই দেখুন ঠোঁটের কালারটা দেখুন, বেগুনি কালার হয়ে রয়েছে। এর থেকে বুঝতে হবে আপনাকে যে এই পাখিটি কিন্তু বাচ্চা পাখি। এবং অনেক সময় ধাড়ি পাখিও এরকম বেগুনি কালার হয়ে থাকে, সেক্ষেত্রে চোখটা আপনি লক্ষ্য করুন, চোখটা কিন্তু কালো, চোখটায় কিন্তু কোনো রকম রিং এখনও আসেনি। তো ফ্রেন্ডস, এইরকম ধরনের পাখি কেনা নিজের সেট আপের জন্য খুবই দরকার। আর এই ব্যাপারটা ডিটেলসে আমি আপনাদেরকে একদম ফেস টু ফেস ক্যামেরায় বলতে চাই। এখন শুধু আপনারা পাখিটি ভালো করে দেখে নিন। দেখুন বডিটি কিন্তু একদম খুব ফিট পাখি আছে, খুব অ্যাক্টিভ পাখি আছে, পাও স্ট্রেট আছে, এবং পাখিটিকে ছেড়ে দিলে পাখিটি খুব ফাস্ট উড়ে বেরিয়েও যেতে পারবে। ফ্রেন্ডস, ধরো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এবং পাখিটির ডানাতে কিন্তু সমস্ত রকম ফেদারও রয়েছে, যে পাখিটি ফলস খেয়ে যাচ্ছে তাও নয়। পাখিটি খুবই সুন্দর পাখি আছে। আসলে আমি ঠিকভাবে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে পাখিটি উড়ে বেরিয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, চলো আমি তোমাদেরকে ফেস টু ফেস আসার আগে আমি আরেকটা ফিমেল তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। ডানাটা দেখে বুঝতে পারছি যে ডানাটাও ঠিক আছে, এবং পাখিটা খুব লম্বা পাখি কিন্তু। এবার আমি হাতে নিয়ে নিয়েছি একটি ফিমেল বদ্রি। এই পাখিটিও কিন্তু দেখুন খুবই লম্বা এবং খুব হেলদি পাখি। এরকম ধরনের পাখি সাধারণত খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। এরা এক একটা ক্লাসে 6টা-7টা করে ডিম পারে। এবার অবশ্যই তার উপরে মেলের অনেক কিছু ডিপেন্ড করে। এই যে মাদিটি দেখুন আপনি, ঠোঁটটা সাদা হয়ে আসছে। এই পাখিটি কিন্তু 2-2.5 মাস বয়সেরই পাখি, বাচ্চা পাখি, যে খুব অ্যাডাল্ট পাখি তা নয়, বা একদম রেডি পাখি তা নয়, কিন্তু একদম নিউ কারেন্ট পাখি এগুলো একদম। এইসব পাখি একবারও ব্রিডিং হয়নি। এরকম ধরনের পাখি কিন্তু সেট আপে রাখা উচিত। ফিমেলটি ভালোভাবে লক্ষ্য করুন আপনারা, বডিও খুব সুন্দর, গোল বডি, এবং পাখিটি খুব কালারফুল, পাইট বদ্রি এগুলোকে বলা হয়। এবং এর মাথাটা আপনারা লক্ষ্য করুন, মাথাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এর ঠোঁটের কালারটা দেখুন, আপনি দেখেছেন সাদা হয়ে রয়েছে ঠোঁটটি, এবং চোখে কোনো রিং আসেনি। পাখিটি খুব সুন্দর কালারফুল পাখি, এবং পাখিটি খুব সুন্দর অ্যাক্টিভভাবে রয়েছে। এবং এই পাখিটি কিন্তু আপনার সেট আপে যদি রাখা হয়, এরকম পাখি যদি আপনি সেট আপে রাখতে পারেন, তো আপনি সেখান থেকে কিন্তু ভালো প্রোডাকশান পেতে পারেন কোনো অসুবিধা ছাড়াই।
পাখিটি ভালো পাখি, নো ডাউটলি ভালো পাখি। এরকম ধরনের পাখি আপনারা কিন্তু কিনবেন হাট থেকে। তো ফ্রেন্ডস, তোমরা যে ধরনের পাখিগুলো দেখলে সেই পাখিগুলো কিন্তু 2 মাস 2.5 মাস বয়সের পাখি, এবং এই 2 মাস 2.5 মাস বয়সের পাখি যদি আমরা আমাদের সেটআপে রাখি, সেই পাখিগুলো আমাদের সেটআপের সঙ্গে খুব ভালোভাবে বা সে আমাদের যেরকম ভাবে আমরা পাখিটাকে রাখবো সেই জিনিসটা তারা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে নেবে এবং তার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেবে, বা সেরকমভাবে তারা নিজেকে গড়ে নেবে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সাধারণত দেখো, যারা ব্রিডার তারা সবসময়তে অ্যাডাল্ট পাখি নিয়ে আসে, যারা ব্রিডার। কিন্তু যারা বিগিনার, মানে যারা ফার্স্ট শুরু করছে বদ্রি পাখি, আমি তাদের জন্য বিশেষ করে বলছি বাচ্চা বাচ্চা পাখি থেকে নিন, 2 মাস 2.5 মাসের পাখি। কারণ অ্যাডাল্ট পাখি আমার মনে হয় না নেওয়াই ভালো হবে। কারণ অ্যাডাল্ট পাখি কি হয়, কারোর ঘরের অ্যাডাল্ট পাখি অনেক সমস্যা থাকে পাখিদের, হয়তো ডিম পাড়ছে, ডিমে ব্লাড আসছে না, বা ডিমে ব্লাড আসলেও বাচ্চা ফুটছে, অথচ হয়তো মা পাখি বা বাবা পাখি হয়তো ফিডিং করাতে পারছে না, বা কোনো কারণে পাখিটা হয়তো কোনো উইক হয়ে গেছে, সেই কারণে ফিড করাতে পারছে না। বিভিন্ন প্রবলেম থাকতেই পারে। বা হয়তো বাচ্চা হচ্ছে কিন্তু সেই বাচ্চাগুলোকে ফিডও করাচ্ছে, অথচ বাচ্চাগুলো ছাঁট হচ্ছে। তো সেক্ষেত্রে ভিটামিন ক্যালসিয়ামের প্রবলেম। যাই হোক, তো আপনি যদি পাখি করতেই হয় তাহলে ভালো পাখি করুন। কেন অ্যাডাল্ট পাখি নিচ্ছেন? কারণ একটা অ্যাডাল্ট পাখি লোকের বাড়িতে, কারোর বাড়িতে যখন কোনো পাখি সমস্যা হয় তখনই সে সেই অ্যাডাল্ট পাখিটা বার করে দেয়, কিন্তু সে কখনোই কিন্তু ভালো অ্যাডাল্ট পেয়ার বিক্রি করে দেবেন না। এটা আপনারাও বুঝতে পারবেন আমার কথাটা। তো সেই ক্ষেত্রে বলছি ফ্রেন্ডস, তোমরা এইরকম ধরনের 2 মাস 2.5 মাসের পাখি নিয়ে আসো। কারণ আমি বলছি না একদম কচি বাচ্চা নিয়ে আসতে, যে বাচ্চাগুলো 1 মাস কি 1 মাস কি 30 দিনের বাচ্চা, কি ধরুন 40 দিনের বাচ্চা নিয়ে আসান, আমি বলছি না। আপনারা মোটামুটি 60 দিন কি 70 দিনের বাচ্চা আপনারা নিয়ে আসুন, 2 মাস 2.5 মাস বয়সের পাখি নিয়ে আসুন। দেখবেন সেই পাখিগুলো আপনার সেটআপে এসে খুব ভালোভাবে নিজেকে মিশিয়ে নেবে বা খাপ খাইয়ে নেবে, এবং তারা খুব অ্যাক্টিভভাবে থাকবে, প্রচণ্ড অ্যাক্টিভ থাকে। আর সবসময় কালারফুল পাখি রাখুন। আমিও কিছু কালারফুল পাখি রেখেছি আমার সেটআপের জন্য। তো ফ্রেন্ডস, দেখো, তোমাদেরকে একটা কথা বলছি, এইরকম 2 মাস 2.5 মাসের পাখি নেওয়ার একটাই কারণ, সেই কারণ হচ্ছে কি পাখিগুলো একদম নিউ পাখি, তোমার সেটআপে এসেই প্রথম ডিম বাচ্চা করবে, এবং যদি তুমি শখে বসো তো তোমার সেটআপেই ফার্স্ট ডিম বাচ্চা করবে, বা তুমি যদি ব্রিডিংয়ের জন্য নাও সেই একই ব্যাপার, তোমার সেটআপে এসেই সে ফার্স্ট ডিম বাচ্চা করবে, এবং পাখিগুলো খুব অ্যাক্টিভভাবে থাকবে। পাখিগুলো ব্রিডিংয়ের জন্য তারা খুব তৈরি থাকবে, মানে খুব ভালো ব্রিডিং করতে পারবে, এবং তোমার সেটআপে তারা নিজেদেরকে যেহেতু খাপ খাইয়ে নেবে, তারা সেখানে সব রকম ভাবে তারা একদম পাকাপোক্ত হয়ে যাবে তোমার সেটআপে এসে। এবার আরেকটা দেখতে হবে কি, তুমি তো 2 মাস 2.5 মাসের বাচ্চা পাখি তো নিলে, এবারে বাচ্চা পাখি তোমাকে দেখে নিতে হবে। কি দেখে নিতে হবে? যেমন ডানার সমস্ত পালক আছে কিনা, মানে পাখিটা উঠতে পারে কিনা, পাখিটার পা সোজা আছে কিনা, পা যেন বেঁকা না থাকে, সেই জিনিসগুলো লক্ষ্য করতে হবে। বা পাখিটির কোনো রকম ঠান্ডা লেগে আছে কিনা, এইরকমভাবে একটু লক্ষ্য করে দেখে শুনে তোমরা পাখি কিনতে পারো। এবং আমার মতামত এটাই যে যদি তোমরা পাখি শুরু করো, প্রথমে যত ইচ্ছা 1 জোড়া হোক 2 জোড়া হোক, তবে হ্যাঁ ম্যাক্সিমাম 5 জোড়ার বেশি যদি তোমরা নতুন করে শুরু করতে চাও পাখি, যে আমি একটা পাখি করব, মানে একদম ফার্স্ট, এর আগে পাখি তুমি করোনি, তো সেই ক্ষেত্রে আমার কথা যদি তুমি শুনতে চাও 2 জোড়া হোক কি 3 জোড়া হোক, বেশি পাখি না রাখাই ভালো হবে। কারণ বেশি পাখি রাখলে কি হবে, যদি কোনো প্রবলেম আসে তুমি ওটা বুঝতে পারলে না, তোমার পাখি যদি খারাপ হলো সব কটা একসঙ্গে খারাপ হয়ে গেল, কোনো ভাইরাস লেগে গেল, তুমি বুঝতে পারলে না, সমস্ত পাখি একসাথে খারাপ হলো, সেক্ষেত্রে কিন্তু তোমার ক্ষতি হবে, তোমার লস হয়ে যাবে। সেই জন্য আমি বলছি বেশি করার দরকার নেই, 2 জোড়া কি 3 জোড়া 4 জোড়া, এর বেশি করো না, ম্যাক্সিমাম 4 জোড়া, তার বেশি কিন্তু তুমি তোমার সেটআপে রেখো না। হ্যাঁ, এবারে তুমি আস্তে আস্তে জিনিসটা যদি বুঝে যাও, তখন তুমি যত ইচ্ছা রাখতে পারো, 5 জোড়া রাখতে পারো, 10 জোড়া রাখতে পারো, 20 জোড়া রাখতে পারো, সেটা তোমার ব্যাপার। কিন্তু তুমি আগে জিনিসটা শিখে নাও, বুঝে নাও যে কিভাবে কি ট্রিটমেন্ট করতে হয়। কারণ দেখো, তুমি হুট করে ধরো 5 জোড়া কি 10 জোড়া বদ্রি পাখি রেখে দিলে, কোন রকম ভাইরাস লেগে গেল পাখিটা, তুমি বুঝতে পারলে না আর ভাইরাস এমন একটা ভাইরাস হয়ে যায়, ভাইরাস ঘটিত রোগ, যেটা কিন্তু একটা পাখির থেকে 10টা পাখির ছড়িয়ে যায়, এবং সেটা এক রাত্রের মধ্যে হয়ে যেতে পারে, সমস্ত পাখি খারাপ হয়ে গেল, তুমি ট্রিটমেন্ট করতে পারলে না, পাখিটা অসুস্থ হয়ে মারা গেল, তাতে কিন্তু তোমার ক্ষতি হবে। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা আমার কথা শোনো, আমি যেভাবে বলছি সেভাবে পাখি করো, আশা করছি তোমরা ভালো ফল লাভ করতে পারবে, ভালো লাভবান হবে। তো তাই বলছি, প্লিজ 2 জোড়া 4 জোড়া বেশি পাখি করো না যদি তুমি একদম শুরু থেকে করতে চাও। আর বললাম কি, একদম বাচ্চা নিউ কারেন্ট পাখি ঢোকাও, যেসব পাখি আগে কোথাও ব্রিড হয়নি।
আর যদি তুমি কারোর বাড়ি থেকে পেয়ে গেলে ধরো 5 মাস 6 মাসের পাখি, তাহলে কি তুমি নেবে না? কেন নেবে না? নিশ্চয়ই নেবে। কিন্তু তার আগে দেখে নিতে হবে যে সেই পাখিটি তার আগে কোনো ব্রিড করিয়েছে কিনা। আমার মতে একটা বদ্রি পাখি তুমি যদি 5 মাস 5.5 মাস অবধি তুমি নিতে পারো, কিন্তু তার উপরে নিও না। 6 মাস 6.5 মাসে অনেকে ব্রিড করিয়ে দেয়, সেটা কিন্তু উচিত না, ভুল হয় কাজটা। তো সেই কারণে নিও না। যদি তুমি 5 মাস 5.5 মাসের পাখি নাও, কোনো অসুবিধা নেই। 5 মাস 5.5 মাসের পাখি ভালো হবে, তোমার সেটআপে আসতে তার আরো সময় লাগবে একটু রেডি হতে, কিন্তু পাখিটি ভালো হবে। তো ফ্রেন্ডস দেখো, সাধারণত কেউ 5 মাস 5.5 মাসের পাখি ছাড়ে না, সাধারণত 2 মাস 2.5 মাসে এরকম বাচ্চাই ছেড়ে দেয়। তাই বাচ্চাটা দেখবে ভালো গ্রোথ আছে কিনা, তার শরীর স্বাস্থ্য সুন্দর আছে কিনা, গোল গাল বডি হবে বা খুব সুন্দর বা বডি ফিটনেস থাকবে পাখি। আর পাখি সবসময় নেবে লম্বা লম্বা পাখি নেবে, ছোট ছোট পাখি নেবে না। এই যে লম্বা লম্বা যে মেলগুলো হয় না, ওরা কিন্তু খুব ভালো ব্রিড করতে পারে, দারুণ ব্রিড করে ওরা। আর বেশি ছোট ছোট ফিমেল হয়ে গেলে কি ওদের ডিমের সাইজ ছোট হয় বা ডিম কম পারে। ফিমেল নিতে হবে একটু হেলদি আর একটু লম্বা, সেরকম ধরনের ফিমেল রাখবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আমার ভিডিওর টপিক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন। তো ফ্রেন্ডস, আজকের জন্য গুড বাই।